যে দেখেন আমরা ওমানে কিভাবে ছাগল পালি। এই যে ঘাস কাইটে না এভাবে ছড়াই দেই, ঘাস কাইটে না এভাবে মিলে দিতেছে। তারপরে সারাদিনে 2 বার দেই, সকাল একবার আর বিকাল একবার। বিকাল একবার দেই আর সকাল একবার দিই। আর পানি এক সময় দেই অল্প কিছু বসিয়ে দিয়ে। তারপর আমি পানি দেবো একটু পরে। তো দেখেন, লাইনে থাকেন, সবাই দেখবেন, ভিডিওটা পুরোটা দেখেন, ভবিষ্যতে কাজে লাগবে। ওমানে কীভাবে ছাগল পালতে হয়। যে এটা হচ্ছে পুরুষ ছাগল, এটা আমরা বাইন্দা রাখছি। আবার কিছুদিন পরে ছাইরা দেবো 1 সপ্তাহের জন্য, তারপর আবার বাইন্দা দেবো। ঠিক আছে, এটার কাছে যাইতে সাবধান, এটাগুলো ডুমা মারে, মানে এটা ফার দেয়, মাথার সমস্যা, এটা পরে মাথা ভেঙে ফেলবে। এই যে দেখেন কিভাবে খাইতেছে ছাগল, মাশাআল্লাহ, সারাদিন কিছু খায় নাই। এই যে অল্প কিছুদিন আগে, প্রায় 1 সপ্তাহ আগে সবগুলো চুল কাটিয়ে দিছি শরীরে। এদেশে চুল কাটতে হয় প্রতি বছরে বছরে, নাহলে ছাগলের পোকা ধরে। ঠিক আছে, প্রতি গরম আসলে, শীত চলে গেলে, গরমটা আসলে এই সময় চুলগুলো কাটিয়ে দিতে হয়। মেরা, ছাগল, এগুলো সব চুল কাটিয়ে দিতে হয়। এই যে আমরা এখন ছাগলের পানি খাওয়াইতেছি, খাইবে আছে, এই যে বসে দিচ্ছি। এই দেখবেন কিভাবে খায় সব ছাগলগুলো, একসাথে সবাই পানি খাবে। এই যে খাদ্য পানি পড়তেছে, পানি দিতেছে ছাগল। এই যে দেখছেন, এই যে এদিক দিয়ে ঘাস খাইতেছে, এদিক দিয়ে পানি খাইতেছে। এদেশে ছাগলের এভাবে খানা দিতে হয়। দেখছেন এই ঘাসগুলো দিছি, এগুলো সারা রাত্র থাকবে, সকালে আবার এরকম কিছু ঘাস দেবো, আবার আগামী দিন বিকালে দেবো। ঠিক আছে, সকালে বিকালে 2 টাইম ঘাস দিই আর 2 টাইম পানি দিই। ওকে বন্ধুরা, যে পানি দেওয়া শেষ, সেগুলো খাবে। যে পানি বন্ধ করে দিই। আজকের মতো ভিডিও এতটুকুই, আবার আগামীতে আবার ভিডিও ছাড়বো, আপনারা সবাই দেখবেন কিভাবে বিদেশ করতেছি আমরা। এতগুলো ছাগল যদি মাশাআল্লাহ দেশে একজনে পালেন, বিদেশে আর আশা লাগে না। এই যে দেখেন মাশাআল্লাহ, সবগুলো মহিলা ছাগল, একটা শুধু পুরুষ ছাগল।